ওয়েলকাম টু সান প্রিমিয়াম ঘি প্রেজেন্টস ফখরুদ্দিন কিচেন। আজকে আমাদের সাথে আছেন ফখরুদ্দিনের বহু পুরাতন শেফ বাবুল ভাইয়া। বাবুল ভাই আমাদেরকে শেখাবেন কিভাবে সান প্রিমিয়াম ঘি দিয়ে শাহি বুন্দিয়া তৈরি করা যায়। চলুন দেখে ফেলি।
কিভাবে সান প্রিমিয়াম ঘি দিয়ে তৈরি করে ফেললাম মজাদার শাহি বুন্দিয়া। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই চেষ্টা করবেন এবং আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন যে খেতে কেমন হলো।